বেগুনের অক্টোপাস নামটা শুনলে খুব বিদঘুটে মনে হলেও বিকেলের নাস্তায় এই রেসিপিটা থাকলে কিন্তু পুরোই নাস্তাটা জমে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম বেগুনের অক্টোপাস রেসিপি নিয়ে। তো এই জন্য আমি দুটো বেগুনকে এরকম করে কেটে নিয়েছি, দেখতে অনেকটা অক্টোপাসের মতন, তাই এই রেসিপিটার নাম কিন্তু হয়েছে বেগুনের অক্টোপাস। তো এই জন্য প্রথমে আমি একটি পাত্রে একটি ডিম ফেটিয়ে নিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ, একটু আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু চটপটি মশলা, একটু গরম মশলা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে ফেললাম। এই ব্যাটারটি আমি ভালো করে কাটা বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নেব প্রতিটা পার্টে পার্টে। যেন খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা অংশে যেন এই ব্যাটারগুলো ভালো মতন লেগে যায়, কোনো অংশে যেন বাদ না থাকে। এইভাবে করে আমি দুটো বেগুনের মধ্যে ভালো করে এই ব্যাটারটি মাখিয়ে নেব। এরপরে আমি একটি প্লেটে 1 কাপ বেসন এবং 2 টেবিল চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিব। মিশিয়ে আমি এখন এই মাখানো বেগুনগুলোকে ভালো করে এর মধ্যে গড়িয়ে নিব। এখন আমি ভালো করে বেসন আর চালের গুঁড়োর মধ্যে বেগুনগুলোকে, কাটা বেগুনগুলোর প্রত্যেকটা অংশকে মাখিয়ে নেব। কোনো অংশ যেন বাদ না থাকে খেয়াল রাখতে হবে। দেখছেন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। এভাবে আমি আরেকটি বেগুনকেও ভালো করে মাখিয়ে নেব বেসন আর চালের গুঁড়ো দিয়ে। তো এরপরে আমি চুলোয় প্যান বসিয়ে দিলাম। আমি বেগুনগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজবো, তাহলে কিন্তু বেগুনগুলো মুচমুচে হবে। এটা ডুবো তেলে ভাজতে হবে। তো প্যানে তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন ডুবো তেলে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিব। তো তেলে যখন আপনারা বেগুনটা ছাড়বেন খেয়াল রাখবেন প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে হাত দিয়ে ছড়িয়ে দিয়ে তারপরে ছাড়বেন, না হলে কিন্তু একটা অংশের সাথে আরেকটা অংশ লেগে যাবে, তখন দেখতেও সুন্দর হবে না আর জিনিসটা দেখতে কিন্তু অক্টোপাসের মতনও হবে না। তাই আলাদা আলাদা করে ছেড়ে দিবেন। আর এই সময় কিন্তু চুলার আঁচকে আপনারা একদম মিডিয়াম লো হিটে রাখবেন, তারপরে আরেকটু কমিয়ে দিবেন। এইভাবে মৃদু আঁচে যখন আপনারা ভাজবেন তখন এটা অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। তো এভাবে উল্টে পাল্টে বেগুনগুলো যখন ভেজে নিলাম আমি, দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এটা উঠিয়ে নিব। এভাবে আমি আরেকটা বেগুনও ভেজে নিব এরকম কালার করেই। তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনের অক্টোপাসটা কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তো বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।